এই দেখো আমি ঝুড়ি নিয়ে ফাঁদ বাচ্ছি। আমার কি ভয় করছিল, ওখানে চাল দিয়েছি, আমার কি ভয় করছিল। এবার আমি দড়ি দিয়ে টানছি, আমার বাবা এবার টেন দিল। কোনদিন ধরতে পারবি না। পায়রা ধর ধর, মাথায় হাত দিয়ে, ডানায় হাত দিয়ে, ধর ধর ধর, নে নে, ধর। পায়রাটা কি ঝটপট করছে, আমরা দেখে আমার বাবা পায়রাটা উড়িয়ে দিয়েছে। মাথায় হাত দে, দেখ এইটা কি সুন্দর কালার। এই প্রথমবার আমি পায়রায় হাত দিলাম। এই তো ধরে দিত। কেন ব্যথা করছে না? ছেড়ে দিলাম। হ্যাঁ ছেড়ে দাও, ভিডিও কর। নে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও। আয় আয় আয়।